বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজ আপনাদের RFL বেস্ট বাই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো আমাদের এই চ্যানেলটির মাধ্যমে। ভিউয়ার্স, আপনারা ভালো করে লক্ষ্য করবেন, এখানে বিগো লেখা এই আপেল মার্কের একটি চিহ্ন দেওয়া আছে। এটাকে বলা হয় JIYO মডেল। এটা 850 ওয়াট। এটা RFL ভিশন গ্রুপের অন্যতম একটি আবিষ্কার। এটা সবচেয়ে লেটেস্ট এবং আপডেট টেকনোলজিতে তৈরি করা। এর মোটরের ওয়াট হচ্ছে 850। এর 3টা জগ আপনারা ভালো করে লক্ষ্য করেন, জুসার, মিনিচার এবং গ্রাইন্ডার। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে এর ক্ষমতাগুলো সম্পর্কে কিছু ধারণা দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। এর মডেলটা হচ্ছে SBL-013 JIYO প্লাস। এর পাওয়ার হচ্ছে 850 ওয়াট, আর PM হচ্ছে 2000 থেকে 2200। এটা অ্যাসেম্বলি বাংলাদেশ, ভিশন RFL। এটা 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, আর সার্ভিস ফি যেটা সেটা আজীবনই ফ্রি। এটা 100% ভার্জিন ম্যাটেরিয়াল দ্বারা তৈরি এবং 304 গ্রেড SS দ্বারা তৈরি। 304 গ্রেড SS এবং ভার্জিন মেটালের সমন্বয়ে তৈরি এই প্রোডাক্টটি আপনাকে যে সুবিধাগুলি দিবে সেটা হচ্ছে এটা স্থায়িত্ব দিবে, এটা জং, দাগ, মরিচা থেকে আপনাকে প্রোটেক্ট করবে। এরপর হচ্ছে যে এটা টিকে থাকার ক্ষমতা এবং কাজ করার ক্ষমতা অন্য যে কোনো ব্লেন্ডারের চেয়ে বেশি থাকবে, এবং এই প্রোডাক্টটি আপনি আপনার মনের মতো করে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখেন লাল মার্কেট দেওয়া একটি চিহ্ন এখানে দেওয়া আছে। এটা হলো একটা ব্রেকার, এটাকে সার্কিট ব্রেকার বলে। এটার একটা অন্যতম সুবিধা হলো যে কোনো সময় যদি কখনো আপনি মোটর চালনা করার সময় মোটরে কোনো দুর্ঘটনা কিংবা ইলেকট্রিক কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে পরে এই শর্ট সার্কিট ব্রেকারটি নিচে পড়ে যাবে এবং আপনার মোটর অটোমেটিক অফ হয়ে যাবে এবং মোটরকে 100% সুরক্ষিত রাখবে। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এর জগগুলি সম্পর্কে কিছু তথ্য দিচ্ছি। আপনারা ভালো করে লক্ষ্য করেন, আমার হাতের উপরে দেখেন লেখা আছে জুসার। এই জগটি হচ্ছে আপনি আপনার বাসায় যে কোনো জুস তৈরির ক্ষেত্রে ব্যবহার করবেন। আপনারা এর ভেতর এবং বাহির ভালো করে একটু দেখেন, এর ব্লেডগুলি খুব শক্তিশালী এবং মজবুত। ভিতরে আপনারা দেখেন, ভালো করে লক্ষ্য করেন, এটার ব্লেডগুলি ব্যবহার করা হয়েছে এটা 100% SS 304 গ্রেডের, এবং এই SSটি আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না, কোনো ধরনের কোনো জীবাণু, জ্যাম, কোনো কিছুই এটার কোনো ইফেক্ট থাকবে না। তো ভিউয়ার্স, আপনাদেরকে এরপরে আরেকটি জগ দেখাচ্ছি। দেখেন, আমার হাতের মধ্যে রাখা আছে, এটা লেখা মিনচার। মিনচারের বাংলা শব্দার্থ যারাই ভেজা জাতীয় যে কোনো জিনিস, অর্থাৎ আদা, রসুন, পেঁয়াজ, এই পেস্ট জাতীয় যে কোনো জিনিস যখন আপনি তৈরি করবেন তখন এই মিনচার জগটি ব্যবহার করবেন। এই মিনচার জগটিও 304 গ্রেড SS দ্বারা তৈরি, এবং এর রাবারগুলি দেওয়া হচ্ছে অত্যন্ত শক্তিশালী এবং মজবুত। প্লাস্টিক রাবার কম্বিনেশনে তৈরি এই রাবারগুলি তৈরি করা। এই ক্ষেত্রে আপনার কখনো যদি শর্ট সার্কিট বা কোনো ধরনের হিট হয়, হিটে এটা গলবেও না কিংবা এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও হবে না। ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে আমি সর্বশেষ যে জগটি দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করেন, এটা হচ্ছে গ্রাইন্ডার। সকল ধরনের শুকনো জাতীয় জিনিস গুঁড়া করতে গ্রাইন্ডার ব্লেড ব্যবহার করবেন। এটাই আপনি ধনিয়া, চাউল, ডাল, মাংস, কিমা, শুকনো মরিচ ইত্যাদি ব্যবহার করতে পারবেন। এর ভিতরের ব্লেডগুলিও দেখেন, 4টা ব্লেড আছে, খুবই শক্তিশালী এবং মজবুত।
এটাও 100% ভার্জিন ম্যাটেরিয়াল এবং 304 গ্রেড অ্যাসেস দ্বারা তৈরি। এটা 1600 কেলভিন তাপমাত্রায় গলানো এবং 1000 ওয়াটের বেশি স্পিডে বাতাস দিয়ে এটাকে শুকানো। এটা জং, দাগ, মরিচা যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া 100% নিধনযুক্ত। তো ভিউয়ার্স, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আপনার কোনো ধরনের তথ্যের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাকে ফিডব্যাক দিয়ে দেব। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।